হচ্ছে ফেসবুকে ভাইরাল হওয়া ডাবল ডিমের অমলেট বা রেসিপি। চলুন শেয়ার করি। প্রথমে একটা গর্তযুক্ত কড়াই নিয়েছি, তার মধ্যে তেল দিয়ে দিয়েছি, একটা সিদ্ধ ডিম, একটা গোলানো ডিম দিয়ে দিয়েছি, বেশ কিছু দিচ্ছি সবজি। এখানে দিচ্ছি গাজর কুচি, মূলা কুচি, পাতাকপি কুচি, একটু টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ আর স্বাদ মতো লবণ। এখন এটাকে ঢেকে ঢেকে রান্না করে সিদ্ধ করে নিয়ে এটা আপনি শীতের সকালে খাওয়ার জন্য কিন্তু পারফেক্ট। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে, তাই শেয়ার করলাম। এটা কিন্তু ফেসবুকে অন্যরকম একটা ট্রেন্ডিংয়ে চলতেছে, চাইলে আপনিও করে নিতে পারেন। এটা কিন্তু অসম্ভব মজা লেগেছে, ডাবল ডিমের ভাইরাল রেসিপি।